আজ আমি বানাবো আইসক্রিম। এই আইসক্রিমটা বানাবার লেগে আমি ফ্রিজে বসাবো না। এই আইসক্রিমটার লেগে আমি নিয়েছি পাউরুটি। এটাকে আমি গোল শেপে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে পিষে নিয়ে ওর মধ্যে নুন, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, চাট মশলা দিয়ে আর লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে একটা বাটিতে বেসন, নুন, লঙ্কা গুঁড়ো আর বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আমি পাউরুটি কাটাগুলোর উপরে চিকেন পিসাকে দিয়ে আর তার উপরে একটা কাঠি চাপিয়ে তার উপরে আমি ফের পাউরুটিটাকে বসিয়ে দিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটাকে তেলে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি আরেকটাও দিয়ে দিলাম। দেখতে লাগছে না একদম পুরো আইসক্রিমের মতন? এগুলো খেতে খুব সুন্দর। এটা হচ্ছে চিকেন আইসক্রিম। তো দেখুন কেমন লাগলো, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।